ওকে, তো এসে গেছি আজকের ক্লাস। আজকে আপনারা দেখছেন থার্সডে থ্রোব্যাক। আজকে আমি ডিসকাস করবো একটা নতুন টপিক নিয়ে, স্ট্র্যাটেজি টু গেট সাকসেস ইন এনি কম্পিটিটিভ এক্সামিনেশন। থার্সডে থ্রোব্যাকে সবাইকে স্বাগত। আপনারা দেখছেন প্রত্যেক বৃহস্পতিবারের থার্সডে থ্রোব্যাক। আমার নাম অরুণাভ পণ্ডা, আমি আনএকাডেমির রেগুলার টিচার। সেখানে প্রত্যেক বৃহস্পতিবার আপনাদের সামনে আমি নিয়ে আসি থার্সডে থ্রোব্যাকের একটি পর্ব। আজকের পর্ব, যে সমস্ত পরীক্ষার্থীরা অর্থাৎ আপনারা কম্পিটিটিভ এক্সামিনেশন প্রিপারেশন নিচ্ছেন কিন্তু সফল হতে পারছেন না, সেই সমস্ত স্টুডেন্টদের জন্য মাত্র তিনটি টিপস, তিনটি করবেন আর কি করবেন না, এরকম নিয়ে কয়েকটা পয়েন্টস আমি ডিসকাস করবো। আশা করি এগুলো প্রচণ্ড হেল্প করবে আপনাদেরকে আপকামিং এক্সামিনেশনগুলোতে প্রচণ্ড পজিটিভলি রেজাল্ট করার জন্য। প্রথমেই বলি যে কোনো পরীক্ষার্থী যখন স্টার্ট করে প্রিপারেশন তখন কিন্তু তার প্রচণ্ড এনার্জি থাকে, ধীরে ধীরে এনার্জিটা কমে যায় বা তারা সেভাবে ইমপ্লিমেন্ট করতে পারে না। তো কী এমন করব যাতে আমরা এই এনার্জিটাকে ব্যাক করে ধরে রাখতে পারবো, প্রত্যেক দিন পড়ার সময় আমাদের কী এফেক্ট করবে, সেটা হচ্ছে আজকের ডিসকাসের বিষয়। আজকের টপিক স্ট্র্যাটেজি টু গেট সাকসেস। আমার নাম অরুণাভ পণ্ডা। চলুন শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমেই বলি, আজকে আমরা যেটা ব্লু প্রিন্ট তৈরি করেছি সেটা হচ্ছে ডু এবং ডোন্টস, অর্থাৎ কি করব আর কি করব না, এরকম নিয়ে একটা ব্লু প্রিন্ট নিয়ে এসেছি। সেই ব্লু প্রিন্টে আমরা কিন্তু ডিসকাস করব সম্পূর্ণ আপনাদের জন্য ডিসকাসের এমন একটা ডিসকাস করব যেটা পয়েন্ট ওয়াইজ হবে, অর্থাৎ করব প্রথমে কি কি করা উচিত সেরকম তিনখানা পয়েন্ট এবং তারপরে করব না এমন তিনটে পয়েন্ট। চলুন প্রথমে আমরা কি কি করব সেটা দেখে নিই। আমি প্রথমেই বলেছি যে কোনো পরীক্ষায় সফল হতে গেলে একটা টার্গেট লাগে। কেউ ডব্লিউবিসিএস টার্গেট নিতে পারে, কেউ স্টাফ সিলেকশন কমিশন, কেউ রেল, কেউ ব্যাংক কিংবা কেউ ইউপিএসসি। তো সমস্ত পরীক্ষার আগে টার্গেট ফিক্সড করুন যে কোন পরীক্ষাটাকে আপনি পাখির চোখ করবেন। যদি ডব্লিউবিসিএস হয় গো ফর ইট, যদি মনে হয় ইউপিএসসি গো ফর ইট। বাট সমস্ত পরীক্ষাকে গুছিয়ে সমস্ত পরীক্ষা পেয়ে ছুটলাম, সিলেবাস আলাদা, প্রিপারেশন আলাদা, খুব কঠিন হয়ে দাঁড়ায়। প্রথমত একটা পরীক্ষাকে পাখির চোখ করুন, সেটা কি? যদি মনে হয় ডব্লিউবিপিএসসির আন্ডারে সমস্ত পরীক্ষা যেমন ডব্লিউবিসিএস, মিসলেনিয়াস, এগুলো একই গোত্রের পরীক্ষা, এগুলো যদি টার্গেট হয় ডেফিনেটলি গো ফর ইট। আবার দেখুন ব্যাংকের পরীক্ষার একটু লেভেল আলাদা, রেলের পরীক্ষার একটু লেভেল আলাদা, আবার আপনি এটাও দেখতে পাবেন ইউপিএসসি লেভেল আলাদা। স্টাফ সিলেকশন কমিশন আলাদা, স্টাফ সিলেকশন কমিশনে যারা অঙ্ক এবং ইংরেজিতে স্ট্রং তারা কিন্তু স্টাফ সিলেকশনে ঢুকে যেতে পারেন। তো যে কোনো পরীক্ষায় সফল হতে গেলে টার্গেট নেই। বাড়ির লোক কে কী বলছে, বন্ধু বান্ধব কে কী চাকরি পেয়েছে সেগুলো না ভেবে আমার কোনটা ভালো লাগে, আপনার কোনটা ভালো লাগে, সেই টার্গেটটাকে নেওয়ার চেষ্টা করুন। যদি মনে হয় যে আমার ইউপিএসসি বেটার লাগছে, ইউপিএসসি আমি পাবো, দেন গো ফর ইট। তবে এটুকু বলবো, ইউপিএসসি প্রিপারেশন নিতে গেলে কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, 4-5 বছর অনেকে লেগে যেতে পারে। কিন্তু যে কোনো কম্পিটিটিভ এক্সামে সফল হতে গেলে 2 বছরের মধ্যে সফল হওয়া যায় যদি ডব্লিউবিপিএসসির আন্ডারে ডব্লিউবিসিএস, মিসলেনিয়াস, ক্লার্কশিপ ইত্যাদি পরীক্ষাগুলো দিতে থাকেন, তাহলে কিন্তু সফল হওয়ার চান্সটা অনেকটাই বেশি দ্রুত। সেখানে সফলতা অর্জন করার পর আপনি কিন্তু হায়ার এক্সামিনেশন দিকে যেতে পারেন, অর্থাৎ কোনো একটা জিনিসকে স্টেবল করে হাতের মুঠোয় নিয়ে তারপরে পরের এদিকে এগিয়ে যান। এটাই হচ্ছে প্রথম পয়েন্ট, টার্গেট ফিক্সড করা। দ্বিতীয় যে ভুলটা আমরা করি সবসময়, সিলেবাস আমরা পড়ি না। সিলেবাস ওয়াইজ স্টাডি করুন। মানে যদি ডব্লিউবিসিএস সিলেবাস হয়, ডব্লিউবিসিএস টার্গেট হয়, তাহলে ডব্লিউবিসিএসের প্রিলিমিনারিতে কোন কোন টপিক আছে, মেনে কোন কোন টপিক আছে, কোন কোন সাবজেক্ট আছে, কী কী পেপার আছে, সেগুলো বিস্তারিত পড়ার চেষ্টা করুন। সিলেবাস পড়লে একটা সুবিধা হয় কি, সাবজেক্ট ওয়াইজ, টপিক ওয়াইজ পড়া হয়। যা অনেকেই আছে আমরা যারা সিলেবাস জানি না, সিলেবাস না জেনেই পড়াশোনা শুরু করে দিই। তো সিলেবাস যদি আমরা জেনে পড়া শুরু করি অনেকটাই বেনিফিট পাবেন এবং সম্পূর্ণ ধারণা জন্মে যাবে যে অ্যাকচুয়ালি আমরা কি করতে চলেছি, কোন দিকে এগোচ্ছি, কোনটা আমার স্ট্রং পয়েন্ট। দেখুন কোনো স্টুডেন্ট সমস্ত সাবজেক্টে স্ট্রং হয় না, কেউ অঙ্কে স্ট্রং হয়, কেউ ইংরেজিতে, কেউ জেনারেল সায়েন্সে, কেউ কারেন্ট অ্যাফেয়ার্সে। যেটা স্ট্রং সেটাকে স্ট্রং রাখুন, ওইটাই আপনাকে উতরে দেবে আপনার গণ্ডিটা। ওইটাকে স্ট্রং রেখে বাকিগুলোকে অ্যাভারেজলিভাবে পড়ুন যাতে প্রত্যেকটা থেকে নাম্বার তুলতে পারেন। যে একটা কি দুটো কি 5টা সাবজেক্ট যদি স্ট্রং থাকে সেগুলোকে স্ট্রং করে রাখুন যাতে ওইগুলো আপনাকে বাঁচায়। তো ডেফিনেটলি স্ট্রংটাকে স্ট্রং রাখবেন, আর যেগুলো একটু উইক সেগুলোকে অ্যাভারেজ জায়গায় আনার চেষ্টা করুন। সেটা কীভাবে করবেন? সিলেবাস ওয়াইজ। সিলেবাস যদি রেগুলার পড়তে পারেন ডেফিনেটলি সাকসেস আপনার বাঁধা। 3 নম্বর যে পয়েন্টের দিকে চলে যাব, ইমপ্লিমেন্টেশন করা। দেখুন শুধু তো পড়লেই হবে না। অনেক স্টুডেন্ট বলে স্যার আমরা 5 ঘন্টা পড়ছি, 6 ঘন্টা পড়ছি, 8 ঘন্টা পড়ছি, কিন্তু আমরা ঠিকঠাক পৌঁছতে পারছি না জায়গায়। তার মানে সঠিক স্ট্র্যাটেজিটা ইমপ্লিমেন্ট হয়নি। ইমপ্লিমেন্ট বলতে কি, যেমন কোনো প্ল্যান, যুদ্ধের আগে কোনো প্ল্যান করা হয়, সেই যুদ্ধের সেই সময় সেটাকে যদি না প্রয়োগ করতে পারি তাহলে লাভটা কি? সেই প্রয়োগ করাটাকে ইমপ্লিমেন্টেশন বলি। যেমন আমরা কোনো জিনিস যদি পড়লাম, ধরুন আমি ভৌতবিজ্ঞান চ্যাপ্টারটা পড়লাম, কোনো একটা চ্যাপ্টার পড়লাম, তাপ, বালো, ইলেকট্রিক, সামথিং হতে পারে।
সেই চ্যাপ্টারটাকে পড়ার পর আমাকে দেখতে হবে ওই চ্যাপ্টারগুলো থেকে কী কী প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন আসছে। প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন হচ্ছে সব থেকে বড় জিনিস। প্রিভিয়াস ইয়ার সলভ করবো, যে কোনো মক টেস্ট দেবো, মক টেস্ট সলভ করবো। এগুলো যদি কন্টিনিউয়াসলি করতে পারেন তাহলে ওই চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন আসছে এক নম্বর সেটা ধারণা হবে, এবং সেটাকে আপনি সলভ করতে পারছেন কিনা, অর্থাৎ পড়াটা কতটা সঠিক জায়গায় গেছে সেটাও কিন্তু ধারণা করতে পারবেন। দিস ইজ দ্য ওয়ে টু ইমপ্লিমেন্ট ইউর সেলফ। যত ইমপ্লিমেন্ট করবেন তত কিন্তু পজিটিভ জায়গায় পৌঁছবেন, অর্থাৎ নিজের কনফিডেন্ট লেভেলটা বাড়বে। যত কনফিডেন্ট লেভেল বাড়বে ক্র্যাক করার সম্ভাবনা সবচেয়ে বেশি হয়ে যাবে। এই তিনটে পয়েন্ট ছিল আমরা কি কি করব। এবার কি করব না বা করা উচিত নয় সেদিকে একবার দেখে নিই। ডোন্ট বি নেগেটিভ। কখনোই নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না। প্রথমেই বলি, আমার দ্বারা হবে না, আমি পারবো না, এই কথাটা মাথায় আনবেন না। কারণ এটা যদি নিজের মনে ঘুরে বেড়ায় তাহলে কিন্তু আপনি নেগেটিভিটিতে ভুগছেন। দেখুন, আমাদের চারিদিকে প্রচুর নেগেটিভিটি আছে। কখনো সেই নেগেটিভিটিটাকে পজিটিভলি করার চেষ্টা করবেন। যদি কেউ বলে, অনেক সময় আমাদের রিলেটিভসরা বলে, দেখ এখন চাকরি হয় না, চাকরিতে ছুটিস না, সরকারি চাকরির বাজার খুব খারাপ, তোর দ্বারা হবে না। নিশ্চয়ই বলে থাকে, নিশ্চয়ই আপনাদের মধ্যে কেউ না কেউ এটা ফেস করেছেন। তো এইটা আমি বলবো, এটাকে পজিটিভলি নিন। যে সে হয়তো আপনার মধ্যে নেগেটিভ ঢোকানোর চেষ্টা করছে, একটা কাজ করতে পারেন, সেটাকে অ্যাভয়েড করতে পারেন। যে সমস্ত রিলেটিভসরা এই কথা বলে তাদেরকে আপনি হয়তো রিলেটিভসদের অ্যাভয়েড করা সম্ভব নয়, কিন্তু কথাগুলোকে অ্যাভয়েড করতে পারেন। আর এটাও হতে পারে যে এটাকে আপনি ঘুরিয়ে পজিটিভে পরিণত করুন। তিনি বলছেন আপনার দ্বারা হবে না, আপনি এটাকে হওয়া পরিণত করুন, দেখিয়ে দিন যে আপনি পারেন। যদি এইটা পারেন তাহলে সেও কিন্তু আপনাকে স্বীকার করবে যে হ্যাঁ তুই পেরেছিস। আর আপনিও দেখিয়ে দিলেন অ্যাজ এ চ্যালেঞ্জ হিসেবে এটাকে অ্যাকসেপ্ট করুন। এটা কিন্তু নেগেটিভ না নিয়ে এটাকে চ্যালেঞ্জ হিসেবে অ্যাকসেপ্ট করুন, যে সে বলছে পারবে না কিন্তু আমি করে দেখাবো, দিস ইজ দ্য চ্যালেঞ্জ। এই জেদটাই কিন্তু আপনাকে বেশি পড়তে সাহায্য করবে, এই জেদটাই কিন্তু আপনাকে সর্বোচ্চ সীমায় তুলে ধরবে। এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। নেগেটিভটাকে পজিটিভ হিসেবে নিন, নেগেটিভ না হয়ে ওই নেগেটিভিটিটাকে কাজ করুন পজিটিভ হিসেবে। তো কখনোই নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না। পেশেন্ট ইজ দ্য কি। সবসময় ধৈর্য রাখতে হবে। পেশেন্ট ইজ দ্য কি বলতে কি বোঝায়? যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় যখন আপনি দিতে যাচ্ছেন সেখানে মনে রাখবেন মিনিমাম 2 to 3 ইয়ার্স লাগবেই যে কোনো সাকসেস পেতে গেলে। কেউ হয়তো 6-8 মাস 1 বছরও সাকসেস পেয়ে যায়, অস্বীকার করবো না, বাট মিনিমাম অ্যাভারেজ স্টুডেন্টের ক্ষেত্রে ধরা হয় 2 থেকে 3 বছর। তো যদি আমরা এই 2 থেকে 3 বছর ধৈর্য ধরে পড়ে থাকতে পারি তাহলে কিন্তু অবশ্যই সাকসেস পাবেন। পেশেন্ট সবসময়, ধৈর্য সবসময় রাখুন, সাকসেস আপনার বাঁধা। চাকরির পরীক্ষার ফিল্ডে, গভর্নমেন্ট চাকরির পরীক্ষার ফিল্ডে সাকসেস পেতে গেলে পেশেন্ট অবশ্যই থাকতে হবে। আর একটা জিনিস, হ্যাঁ আমি 5 বছর 7 বছর ধরে পড়ে যাচ্ছি, পেশেন্ট ধরে রেখেছি, সবাই ঠিক বলছেন স্যার পেশেন্ট ধরে রেখেছি, হচ্ছে না। তার মানে এই নয় যে পেশেন্ট শুধু ধরে রাখতে হবে, পেশেন্টের সঙ্গে সঠিক দিশা। ধরুন আপনার গন্তব্যস্থল উত্তর দিকে, আপনি ধৈর্য ধরে দক্ষিণে এগিয়ে যাচ্ছেন, কোনোদিন পৌঁছতে পারবেন? পারবেন না। সঠিক দিশায় ধৈর্য ধরে এগাতে হবে, তবেই সাকসেস। অর্থাৎ আপনার গন্তব্যস্থল যদি উত্তর দিকে হয়, উত্তর দিকেই এগোন, এবং সেটা কিন্তু ধৈর্যের সহকারে, তাহলেই পৌঁছবেন। দিশা যেমন চাই, পেশেন্টও তেমন চাই, তবেই সাকসেস পাওয়া যায়। দিস ইজ দ্য মেইন পয়েন্ট। আর ডেফিনেটলি আমি লাস্ট যে পয়েন্টটার কথা বলবো, এটা কিন্তু অ্যাকচুয়ালি ডোন্ট নয়, এটা কিন্তু অ্যাকচুয়ালি বলবো যে অবশ্যই সবার করা উচিত। সেটা কি না, ফলো করা। কাকে ফলো করবেন? যারা সাকসেস পেয়েছে এই ফিল্ডে। যদি কেউ চীনা পরিচিত থাকে, যদি কেউ পরিচিত থাকে যে WBCS ক্র্যাক করেছে, মিসলেনিয়াস ক্র্যাক করেছে, SSC, রেল, ব্যাংক, UPSC ক্র্যাক করেছে, তাকে জিজ্ঞাসা করুন কিভাবে সে প্রিপারেশান নিতে। হয়তো সবাই বলবে না, কিন্তু এমনও কয়েকজন আছে তারা হয়তো আপনাকে আভাস বা হিন্ট দেবে যে এইভাবে প্রিপারেশান করা উচিত। তাদের সঙ্গে মিশুন, তাদের সঙ্গে বন্ধুত্ব বাড়ান বা সম্পর্ক তৈরি করুন, যে কিভাবে দাদা আপনি করেছেন বা কিভাবে আপনি করতে পেরেছেন একটু বলবেন। ডেফিনেটলি তারা কিন্তু হেল্প করবে। সেই সমস্ত জিনিসগুলোকে অ্যাপ্লাই করতে শিখুন। যারা সে যে পথ অবলম্বন অনুসরণ করে সাকসেস পেয়েছে সেটা কিন্তু একটা নির্দিষ্ট প্রমাণিত পথ, সেই পথ ধরার চেষ্টা করুন। সেই পথ ধরলে কিন্তু অবশ্যই আপনি সাকসেসের দিকে এগিয়ে যাবেন। এই জন্য সাকসেসফুল পিপলদেরকে ফলো করতে হয়। সাকসেস যারা পেয়েছে তারা জানে হাউ টু বি সাকসেসফুল, তাই তাদেরকে ফলো করার চেষ্টা করুন। যদি কেউ না থাকে নিজের চীনা পরিচিত আশেপাশে, অবভিয়াসলি ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন আমাদেরকে। আমাদের ইউটিউব চ্যানেলে ডেফিনেটলি প্রত্যেক সপ্তাহে যারা সাকসেস পেয়েছে, WBCS অফিসার হয়েছে, তাদের বিভিন্ন ইন্টারভিউ নেওয়া হয়। তো সেই ইন্টারভিউগুলো ফলো করুন, যে কে কীভাবে পাচ্ছে, কে কীভাবে পড়েছিল, সেগুলো কিন্তু মোটিভেট করবে আপনাকে, পজিটিভিটি বাড়িয়ে দেবে। যত পজিটিভিটি বাড়াবে তত আপনি এনার্জি পাবেন, তত সাকসেসফুল হওয়ার জায়গায় চলে যাবেন।
এইগুলো মেনটেন করলে আশা করি আপনার কোনো অসুবিধা হবে না। তো ডেফিনেটলি অবশ্যই এদিকে যান। আর ডেফিনেটলি বলবো যে আমি কিন্তু অনএকাডেমির রেগুলার টিচার, রেগুলার সেখানে আপনাদেরকে ক্লাস করাচ্ছি। কোথায় ক্লাস করাচ্ছি? না অনএকাডেমি প্ল্যাটফর্মে, সেখানে আপনি অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাস করতে পারেন। আমার ক্লাসটা কিন্তু প্রত্যেক সপ্তাহে ক্লাসটা হচ্ছে, সেটা দেখতেই পাচ্ছেন যে স্পেশাল ক্লাসের রুটিনটা আপনাদের সামনে তুলে ধরেছি। যারা প্লাস জয়েন করবেন তাদের জন্য আলাদা, ডেফিনেটলি সপ্তাহে 2টো করে ক্লাস প্রত্যেক দিন। আর স্পেশাল ক্লাসের রুটিনে কারেন্ট অ্যাফেয়ার্স আমি দিচ্ছি প্রত্যেক মঙ্গলবার, বৃহস্পতিবার সকাল 9:30টার সময়। জেনারেল স্টাডিজ নিচ্ছি প্রত্যেক বুধবার এবং শনিবার রাত্রি 10:30-এর সময়। তো এগুলো ডেফিনেটলি ফলো করুন। এখান থেকে কিন্তু আপনারা ক্লাস করতে পারবেন, আমার ক্লাস ডেফিনেটলি করতে পারবেন। আর প্লাসে যে আমি কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস করি ওটা গ্যারান্টি ক্লাস, যেখানে আপনাদেরকে বলতে পারি আমার কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস করলে আর অন্য কোনো ক্লাস করার দরকার হবে না, কোনো বেসিক্যালি পেপার পত্রিকা ইত্যাদি কিছু করার দরকার হবে না, শুধু রেগুলার ক্লাস করলেই হবে। যারা প্লাসে জয়েন করতে চান তাদেরকে একটা কথাই বলবো যে WPSC প্লাস কোর্সের সাবস্ক্রিপশন অত্যন্ত ভাইটাল। এই প্লাস কোর্সের সাবস্ক্রিপশন নিলে আপনাদের কিন্তু সম্পূর্ণ WPSC আন্ডারে যত পরীক্ষার সমস্ত কিছু কমপ্লিট প্যাকেজ বলতে যা বোঝায়। দেখুন, বিভিন্ন টিচারদের তালিকা দেখতে পাচ্ছেন, যে টিচাররা আপনাদেরকে প্রতিনিয়ত হেল্প করবে বিভিন্ন আপকামিং এক্সামিনেশন করতে। পলিটি, ইকোনমিক্স, ল্যাঙ্গুয়েজ, জিওগ্রাফি, সিলেবাস, হিস্ট্রি, সায়েন্স, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, এছাড়াও কারেন্ট অ্যাফেয়ার্স, জিওগ্রাফি, মক টেস্ট, বিভিন্ন জিনিসপত্র আছে যেখানে আমি কারেন্ট অ্যাফেয়ার্স এবং সায়েন্সটা বেসিক্যালি দেখিয়ে থাকি। এই সমস্ত কোর্সগুলো আপনাদের কিন্তু প্রচণ্ডভাবে হেল্প করবে যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন সাকসেস পাওয়ার জন্য। বিভিন্ন আপকামিং কোর্স দেখতে পাচ্ছেন, যে সমস্ত কোর্সগুলো আপনাদেরকে আমরা বিভিন্ন আগামী দিনগুলোতে আনছি। এখানে WBCS মেনে আমরা কিন্তু আমি পড়াচ্ছি সায়েন্স, ফিজিক্স এবং কেমিস্ট্রি ইত্যাদি পড়াচ্ছি। এছাড়াও ফাউন্ডেশন কোর্স একটা আসছে মে মাসের 12 তারিখ থেকে, 10 মাস ব্যাপী প্রিপারেশন চলবে। সেই প্রিপারেশনটা কিন্তু WBCS 2021 2021 সালের জন্য যে সকল পরীক্ষার্থী প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য কিন্তু ওই কোর্সটা আসছে 10 মাস ব্যাপী, মে মাসের 15 তারিখ থেকে শুরু হবে। তাই জন্য বলছি যত তাড়াতাড়ি পারবেন সাবস্ক্রিপশনের দিকে ভাবুন। প্রত্যেকটা শিক্ষক স্টাডি মেটেরিয়াল দিচ্ছেন ফ্রিতে, সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল, যারা একদম কমপ্লিট প্যাকেজ বলতে যাবো তাই ডাউনলোড করে নেবেন, প্রিন্ট আউট করে নিলে কোনো বই কেনার দরকার নেই, স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবেন। ডাউট ক্লিয়ারিং ক্লাস, কুইজ ইত্যাদি তো আছেই। ডাউট ক্লিয়ারিং ক্লাস প্রত্যেক 3টা ক্লাসের পর একটা করে ক্লাস পাবেন ডাউট ক্লিয়ারিং, সেটা আপনাদেরকে হেল্প করবে। প্র্যাকটিস সেশন, টেস্ট সিরিজ ইত্যাদি আছে। 50+ এডুকেটার্স, যেটা কিন্তু ডেফিনেটলি হেল্প করবে এই সমস্ত জিনিসের জন্য। দেখুন, যে কোনো ফোনের মাধ্যমে যে কোনো ক্লাস দেখতে পাবেন। যদি কোনো ক্লাস মিস হয়ে যায় সেটা কিন্তু পরবর্তীকালে আপনি দেখে নিতে পারবেন আপনার আনএকাডেমি অ্যাপ থেকে, অর্থাৎ মিস হয়ে গেলেও লাইভ আপনার পরে দেখার সুযোগ থাকছে। এই মুহূর্তে সাবস্ক্রিপশন নিলে 10% ডিসকাউন্টের জন্য রেফারেল কোড ইউজ করতে পারেন। 1 মাস, 3 মাস, 6 মাসের জন্য সাবস্ক্রিপশন না নেওয়ারই বেটার, কারণ 1 বছর বা 2 বছরের সাবস্ক্রিপশনটাই থেকে বেটার। 1 বছরের কোর্স ফি আছে 7,000 টাকা, যেটা 10% ডিসকাউন্ট দিলে আপনি পেয়ে যাবেন 6,300 টাকায়। 2 বছরের কোর্স ফি আছে 8,400 টাকা, যেটা ডিসকাউন্ট দিলে আপনি পেয়ে যাবেন মাত্র 6,800 টাকায়। 6,800 টাকায় কীভাবে ডিসকাউন্ট দিয়ে পাবেন সেটা জানার জন্য কিন্তু অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। আনএকাডেমি অ্যাপে যান, সেখানে গিয়ে মেসেজ করুন, মেসেজ করে আমাকে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই সেখানে আমি আপনাকে অ্যান্সার দেবো। আমার নাম অরুণাভ পণ্ডা। আর 10% ডিসকাউন্ট পাওয়ার জন্য আমার রেফারেল কোডটা ইউজ করতে পারেন। 10%টা পাওয়ার জন্য আমার রেফারেল কোড কি? অরুণাভ, ARUNAV, অরুণাভ লাইভ দেখতে পাচ্ছেন। এছাড়াও স্টলে আপনাদের যে টেস্টটা যাচ্ছে সেটাকেও দেখতে পাচ্ছেন যে অরুণাভ লাইভ হচ্ছে আমার কিন্তু রেফারেল কোড, যে রেফারেল কোড ইউজ করলে আপনারা কিন্তু 10% স্পট ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, তো অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর অবশ্যই মনে রাখবেন যে রেগুলারিটি মেনটেন করে পড়লে কিন্তু সাকসেস আপনার অবশ্যই পাবেন। দেখা হচ্ছে পরের বৃহস্পতিবার নতুন একটা টপিক নিয়ে, থার্সডে থ্রোব্যাকের এই শোতে। ততক্ষণ ভালো থাকুন আর ডেফিনেটলি বি পজিটিভ, চাকরি আপনি পাবেনই। ধন্যবাদ।